ফিশ কাটলেট বানাতে আমার যে উপকরণগুলো লাগছে, 2 পিস কাতলা মাছ, সিদ্ধ করে রাখা আলু, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা, ব্রেড ক্রাম্বস। একটা বাটিতে আমি জল গরম করে নেব, তাতে আমি সামান্য পরিমাণ নুন, হলুদ আর সর্ষের তেল দেব মাছটা সিদ্ধ করে নেওয়ার জন্য। এভাবে মাছটা সিদ্ধ করে নিলে আর আষ্টে গন্ধটা থাকবে না। এবার মাছগুলো আমি জলে দিয়ে দিলাম। মাছটা ভালো করে সিদ্ধ হওয়া অবধি আমি ভালো করে এটাকে সিদ্ধ করে নেব। মাছটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার মাছ থেকে কাঁটাগুলো ভালো করে বেছে নিতে হবে। মাছটা এবার ভালো করে হাত দিয়ে পেস্ট করে নিতে হবে। এক এক করে আমি এতে আদা বাটা, রসুন বাটা, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, সিদ্ধ করে রাখা আলু, গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে এবার এটা হাত দিয়ে পেস্ট করে নিতে হবে। এর মধ্যে একটু ব্রেড ক্রাম্বস দিয়ে দিলাম। হাত দিয়ে এবার এটা ভালো করে আমি মেখে নেব। এবার এটা গোল গোল করে একটু চ্যাপটা করে আপনারা যে কোনো শেপেই বানাতে পারেন। আমি একটু চৌকো আকারে এটা বানাবো। আপনারা চাইলে যে কোনো শেপেই বানাতে পারেন। ছুরি দিয়ে আমি চারপাশটা একটু চৌকো করে নেব। এবার একটা বাটিতে আমি ডিম নিলাম। আমি এখানে 3টে ডিম ব্যবহার করেছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে এবার ডিমটা আমি ফেটিয়ে নেব। আপনারা চাইলে কম বেশি ডিম ব্যবহার করতে পারেন এর মধ্যে। এবার কাটলেটটা আমি ডিমের গোলায় চুবালাম। তারপর এটাতে আমি ভালো করে ব্রেড ক্রাম্বসটা মাখাবো। এভাবে এক এক করে আমি সব কাটলেটগুলোকে ডিমের গোলায় চুবিয়ে ভালো করে ব্রেড ক্রাম্বস দিয়ে মাখিয়ে নেব। সব কাটলেটগুলোতে আমি ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রাম্বসে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এগুলো আমি একটা টিফিন বক্সে ফ্রিজের মধ্যে রেখে দেব। আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা রেখেছি। আপনারা চাইলে 2-3 দিনও ফ্রিজে রেখে দিতে পারেন, কিংবা তার বেশিও রাখতে পারেন। এবার আমি একটা কড়াইতে সাদা তেল নিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে 1-1.5 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে কাটলেটগুলো বার করে নিয়েছি। এবার এক এক করে এগুলো আমি ভেজে নেব। কাটলেটের দুটো আমি ভালো করে ভেজে নেব।
দেখুন কাটলেটটা আমার ভাজা হয়ে গেছে, কাটলেট আমার রেডি।